স্বকণ্ঠে স্বরচিত কবিতা। কবিতার নাম নীলিমা। অনেক দিন যাবৎ তোমাকে দেখি না, কেমন আছো নীলিমা? কি হাল হকিকত, কেমন চলছে জীবন সংসার? সব কিছুই এখন ঘোর অন্ধকারে নিমজ্জিত। চিরচেনা জীবন স্মৃতির ঠুঙায় তুলে সেই যে গেলে কর্মে জীবিকার সন্ধান আর দেখায়, এমনকি নেই পরিচয়ের রেশ। শুনেছি ওখানে যাবজ্জীবন কারাবাসী হয়েছে, মন্ত্রের প্রাচীর ঘেরা বন্ধনের কারাগারে। সংসারে নারী অধীন, অস্তিত্ব হারায় অর্ধাঙ্গের বিধানে, হারায় পরিচয়, পায় অন্ধরের রাজত্ব, পুরনো মহল আর পায় না সচল পৃথিবী। নীলিমা, তুমি আসো সর্বক্ষণ অনুভূতির খুব কাছাকাছি, ফেলে আসা তিক্ত মধুর সমস্ত ঘটনারাশি নির্জনের চোখ ঠাড়ায় যেন হুতুম পেশা। জমাট বরফ ভাঙার প্রয়াস করেছি কয়বার, তোমার স্বনির্বন্ধ বারং দমিয়ে দিল সমস্ত ঊর্ধ্ব। অযাচিত সক্ষতায় সংসারের শান্তি বিনষ্টের বয় বিনা যুদ্ধে লক্ষণ সেনের মতো পরাস্ত করেছে তোমাকে। তোমার শ্যামবরণ গরণে সৌন্দর্যের কমতি ছিল না। ঢেউ খেলানো কুকরা চুল ছড়িয়ে থাকত সীমান্ত ঘেরা ইন্ডিয়ার মতো। খোলা প্রান্তে নাকের পাদভূমির দুপাশে টুনটুনের বাসার মতো চোখ, সুললিত কণ্ঠ, পর্যটন শিল্পের মতো দেহের সৌন্দর্যে আকৃষ্ট পরিব্রাজক। কোনো অভাব ছিল না সান্নিধ্য প্রত্যাশী, কিন্তু তোমার খোলামেলা চালচলন, সংকীর্ণতামুক্ত মন, বধ হজম প্রিয়ায় জব্দ সমাজে সমালোচনা ছিল বিস্তর। মাতব্বর নানার ছোট ঘিন্নি, আমাদের নানি, তার মহব্বত সুহৃদ্যতায় মুগ্ধ তুমি আমি। কত সোনালি বিকেল কেটেছে অন্তরঙ্গ মজমায় ডুবে। ও বাড়ির কারো সাথেই অত বনিবনা ছিল না নানি। সবাই টেরা চোখে দেখত আমাদের আনাগোনা, ভাবত জোর বেঁধে দেবে আমাকে তার গলগ্রহ বোনের সাথে, তাই এত খাতির। আমার আকস্মিক বিয়েটা তোমার মনপুত হয়, এই জন্য এক সিনই আক্ষেপ ব্যক্ত করেছে নানির সাথে। কিন্তু কেন মন্থনে আজও উদ্ধার হয়নি অমৃত কলস? আচ্ছা, এখনো কি তুমি মুসি খুব পছন্দ করো? মনে আছে তোমার ফাল্গুনের শেষের দিক, তখন রোজার মাস, ইফতারের পর সন্ধ্যার আবছা অন্ধকারে কাঁটাল তলে এসে পিড়াপিড়ি করে বায়না ধরেছিলে মুসি পাড়ার জন্য। আজকে এই সুযোগে তোমাকে বলেই ফেলি, সেদিনের সেই ধূসর আলোতে ফুটেছিল তোমার অপূর্ব সৌন্দর্য। অমাবস্যার অন্ধকারে যেমন চলে ওঠে সমস্ত তারা, এমন মোহনীয় চিত্র অঙ্কনের কোনো উপযুক্ত ভাষা নেই পৃথিবীতে। সৌন্দর্য সকল বস্তুতেই নিহিত থাকে, ক্ষেত্র পেলেই আপন মহিমা জানান দিতে চিকচিক করে ওঠে। তেমনি অনন্য রূপে তোমাকে দেখেছি আরেকদিন, কলেজ থেকে এসেছিলে আমাদের বাড়িতে শাহী খালার সাথে, সম্পর্কে তোমারও। আবার বয়সের সমসাথীর সুবাদে বান্ধবীও ঘটে। চিরাচরিত ভূষণ সালোয়ার কামিজ ছেড়ে পরেছিলে মায়ের সেকালে একরঙা বেগুনি শাড়ি। শিশির বেজা পাকা ধানে কাঁচা রোদের মতো ঝিলিক দিয়ে উঠেছিল তোমার সমস্ত লাবণ্য তরী। কষ্টের সংসার, ভরসা শুধু বাবার সামান্য রোজগার, ভাই বোন দেড় হাই, সাথে বাবা মা, তুমি বড়। অভাবের জাঁতা কলে ধুমড়ে মুচড়ে পিষ্ট হয়েছে, কিন্তু পরিত্যক্ত বজ্রের মতো আস্থা করে ঠোকর। উপযুক্ত পরিচর্যায় নামের সাথে যোগ করতে পারতে বিশেষ পদবি। ছোটবেলায় তোমাকে
খুবই ভয় পেতাম। আমার ভূতা ঘিলুতে অত কিছু ধরত না। তোমার মগজ ছিল ট্যাপ রেকর্ডারের মতো প্রশস্ত। শক্ত বিদ্যাও আটকে যেত সহজে। শালিকের মতো ক্যাটক্যাট করে কবিতা বলতে পারতে। হঠাৎ করেই জিজ্ঞেস করে বসতে এটা সেটা। একদিন কবিতা বলতে বললে আমাকে, না পারার লজ্জায় মথিত। সে কি কাঁচুমাচু অবস্থা! অথচ সময়ের বিবর্তন সেই তুমি একদিন আমার কবিতার বক্ত হয়ে গেল। তোমার দৃষ্টিতে রীতিমতো কবি বনে গেল। আমার কবিতা মুখস্থ আবৃত্তি শোনাতে বান্ধবীদের, প্রায় আমার নোটপত্র নিতে পড়ার জন্য। একবার কি যেন একটা সংশোধন করেছে তোমার ইচ্ছা মতো, আমাকে না বলে। তাতে আমার একরকম মেজাজ খুব চটেছিল। ইচ্ছে হয়েছিল তোমাকে যা ইচ্ছে বলে সম্পর্ক ছেদ করে দিই। এখন কিছুই আর আগের মতো নেই। বদলে গেছে সব। বদলে গেছো তুমি, আমি, নদী, ক্ষেত, বাড়ি ঘর, বাড়ির দক্ষিণ পাশে প্রকাণ্ড আম গাছ, ঝড়ের দিনে আম কুড়োনোর দুর্দান্ত রোমাঞ্চগুলি, তোমাদের সেই ঝরাজীর্ণ কুড়েঘর, বৃষ্টির জলে ধুয়ে যেত ঘরের জিনিসপত্র, বই, পড়ার টেবিল। সবাই থাকতে গাদাগাদি করে, আনন্দে ডুবে, কষ্টের তলানিতে। উঠান ভরে হাসির মইময় উষ্মা সরাতে। এতদিনে হয়তো শ্যাওলা পড়েছে তোমার হাসিতে। ধন্যবাদ।